উজানের ঢল আর বৃষ্টিতে সিলেটে সুরমার নদী রক্ষা বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে জকিগঞ্জ উপজেলার দুটি ইউনিয়ন। এসব ইউনিয়নে অনেক রাস্তাঘাট তলিয়ে গেছে। অন্যদিকে সীমান্তবর্তী জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কানাইঘাটের নিম্নাঞ্চলের কিছু জমি ও রাস্তাঘাট প্লাবিত হয়েছে। বৃষ্টি আর উজানের ঢল অব্যাহত থাকলে সুরমা, কুশিয়ারা, মনু ও খোয়াই নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এরই মধ্যে সুরমা নদী সিলেট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই বিষয়ে আরো জানাতে সুনামগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শহীদ নূর। নূর নূর নদ নদীর পানি বাড়ার বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে বিস্তারিত জানান। সোজানা, ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিলেন, দেখুন গত দুদিন ধরে কিন্তু সিলেট অঞ্চলে নিম্নাঞ্চল প্লাবিত হবার খবর কিন্তু আমরা জানছিলাম। তো পানি উন্নয়ন বোর্ড থেকে যেমনটা জানানো হয়েছিল যে উজানে যে বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতে কিন্তু সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে তারা জানিয়েছিলেন। তো আমরা আজ তার বাস্তবিক রূপ দেখছি। আমি এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ সদর জেলার ইব্রাহিমপুর এলাকায়। আপনাকে আমি দেখাতে চাই যে এই এলাকার আমার বিপরীত মুখে যেই রাস্তাটি আছে, এটি ছিল নদী তীরবর্তী রাস্তা। এখন দেখে বোঝার উপায় নাই যে এই জায়গাটি আসলে মানুষ যাতায়াত করে বা এটি একটি সড়ক। আসলে এই সড়কটি ডুবে গেছে শুধু এইখান না, এই এলাকার সদরগড়, তারপর সৈয়দপুর সহ কয়েকটি এলাকার সড়ক কিন্তু আসলে প্লাবিত হয়েছে। মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন তারা যাতায়াত করতে গিয়ে। জানিয়ে রাখি, সুনামগঞ্জের এই অব্যাহত বৃষ্টিপাত এবং উজান থেকে আসা পাহাড়ি ঢলে কিন্তু সুনামগঞ্জের দোয়ারা বাজার, বিশম্বরপুর সহ কয়েকটি উপজেলার যে উঁচু জায়গাতে ধান আসলে বুড়ো ধান ফলন ছিল, স্কিমের ধান, সেগুলো প্রায় একাধিক হাওর ডুবে গেছে এই ঢলের পানিতে, এবং বাদাম মৌসুমী সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। পানি উন্নয়ন বোর্ড থেকে যেমনটা জানানো হয়েছে, যদি বিকেল অবধি পর্যন্ত এই সুরমা নদীর পানি আরো বৃদ্ধি পায়, তাহলে সুরমার যে বিপদ সীমা 7.88 এটি অতিক্রম করতে পারে বলে আমাকে জানিয়েছেন। জানিয়ে রাখি, এখন পর্যন্ত সুরমা নদীর পানি 7.65 উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সুনামগঞ্জ থেকে জানাচ্ছিলেন শহীদ নূর।